আসসালামু আলাইকুম। এই যে স্ক্রিনে যে সুপার কাপ 50 বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটার স্পিড মিটার উঠতেছে, কাজ করতেছে না। তো এইটার কারণ কি, সমাধান কি, কোথায় প্রবলেম, এই জিনিসটা ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো। যদি এই ধরনের সমস্যা হয় তখন কোন পার্টসটা চেঞ্জ করতে হবে, কি চেক করতে হবে, ডিটেলস ইনফরমেশন থাকবে। যারা না জানেন তাদের জন্য খুবই হেল্পফুল হবে, মেকানিক পেজের জন্য হেল্পফুল হবে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। বাইকটার স্পিড মিটার উঠতেছিল না, এই যে স্পিড মিটার থাকে এটা উঠতেছিল না। তো এইটা আসলে কারণ কি, সমাধান কি, সেটা একটু দেখব। এর জন্য কিন্তু চাকাটাকে খোলা হচ্ছে। এখানে যে স্পিড মিটারের যে পিনিয়াম থাকে, দুইটা পিনিয়াম থাকে, একটা লম্বা এবং একটা গোল পিনিয়াম থাকে। দেখুন যে পুরোনোটা খোলা হয়েছে, এটা হচ্ছে নতুন পিনিয়ামটা লাগানো হয়েছে। ওই যে দেখুন, তো নতুন একটা পিনিয়াম গোল যেটা থাকে সেটাকে লাগানো হয়েছে। এটা লাগানোর পরে এখন দেখবো যে আসলে স্পিড মিটারটা উঠতেছে কিনা, ঘুরতেছে কিনা। এটা দেখার জন্য অবশ্যই এটাকে সেট করতে হবে। প্রথমে সেট করার পরে কিন্তু আমরা দেখতে পারবো। তো এখানে আরও যে কাজ থাকে সেগুলোকে কমপ্লিট করব। কমপ্লিট করার পরে কিন্তু এটা দেখবো। এখানে যে একটা লম্বা প্রিমিয়াম থাকে সেটাকে খুলে চেক করে দেখতে হবে ফ্রি আছে কিনা বা জ্যাম আছে কিনা, অন্য কোনো সমস্যা আছে কিনা, সেগুলো কিন্তু A to Z চেক করে দেখতে হবে। কারণ যেহেতু একবার খোলা হয়েছে বারবার খোলা সম্ভব না। তো একবারেই কিন্তু সব কিছু চেক করে কনফার্ম হওয়ার পরেই কিন্তু এটাকে সেট করতে হবে। তো দেখুন এখানে যে মিটার মাইল মিটার কেবিল থাকে সেটাকে খোলা হলো, বের করা হলো। ভিতরে কিন্তু পিনিয়াম এই যে দেখা যাচ্ছে যে ভিতরে লম্বা যে পিনিয়াম থাকে সেটা ফ্রি আছে কিনা, ঘুরতেছে কিনা, সেটার কন্ডিশন কি। এইটা হচ্ছে পুরনো যে পিনিয়াম থাকে, হ্যাঁ, এইটার কারণেই কিন্তু মূলত এইটা এবং আরেকটা পিনিয়াম থাকে, এই দুইটা পিনিয়ামের কারণেই যে খারাপ থাকলে স্পিড মিটারটা উঠতেছে না। বা এই যে কেবিল থাকে, স্পিড মিটারের যে কেবিল, এই কেবিল যদি ভিতর থেকে ভাঙা থাকে কোথাও, তাহলে কিন্তু এই স্পিড মিটারটা কাজ করে না। তো এইটা পুরনো পিনিয়াম যেটা গোল সেটা, এবং লম্বা ছোটো পিনিয়াম সেটাকে একটু চেক করে দেখতে হবে। বিষয়টা হচ্ছে এই পিনিয়ামের দাঁতগুলো একটু ক্ষয় হয়ে গেছে, খারাপ আছে, এবং ভিতরে যে ছোটো পিনিয়াম থাকে সেটাও আসলে ক্ষয় হয়ে গেছে, ভেঙে গেছে। এখন হচ্ছে যে যিনি বাইকের মালিক তিনি আসলে নতুন এই গোল পিনিয়ামটা এনেছিল, যে লাম্বাটা সেটা কিন্তু আনেনি বা পায়নি। তো এখন আসলে পুরোনোটা খুলে স্যাম্পলটা তাকে দিয়ে দিতে হবে। তো স্যাম্পলটা নিয়ে গিয়ে তিনি নতুন সেট যদি আনেন এই 50 বাইকের, এটাকে নতুন সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, খোঁজ করে আনতে হবে। তো এটা সম্পূর্ণ পিনিয়াম দুইটা সেট, একসাথে দুইটা সেট থাকে, একটা হচ্ছে যে এই গোল, একটা লম্বা। পিনিয়ামটা বের করার পরে দেখাবো। এই দুইটা সেট একসাথে নতুন আনলে পরে সেট করার পরে এটা আসলে মূলত ঠিক হবে। আর বাইকের যিনি মালিক তিনি এই পার্টস কিনে নিয়ে এসেছিলেন, এবং এটাও তাকে খুলে দেওয়া হবে স্যাম্পল। তিনি নিয়ে গিয়ে নতুন মাল কিনে আনলে পরে লাগানো হবে। স্পিড মিটার যে চেকিং সিস্টেম সেটা আসলে 2-1 দিন সময় লাগবে। তো মূলত মেইন প্রবলেম হয় এই যে পিনিয়ামের কারণেই বেশি, এবং তার ভেঙে যাওয়া, এই দুইটা জিনিস থেকেই কিন্তু মূলত স্পিডের যে প্রবলেম সেটা দেখা দেয়। এই পিনিয়ামটা, লম্বা পিনিয়ামটা, এটা আরও লম্বা থাকে, এখানে মাথায় লম্বা থাকে, এই বুশ সিস্টেম থাকে, এটা অনেক জ্যাম। এই পিনিয়ামটা আর যে গোল যে পিনিয়ামটা দেখালাম, এই দুইটা পিনিয়াম মিলেই কিন্তু মূলত এখানে কাজ করে। দুইটা নতুন লাগালে ঠিক হয়ে যাবে। কাস্টমারের বা যার বাইক তিনি নিয়ে আসলে আমরা লাগিয়ে দিব, লাগিয়ে দিলে এটা স্পিড মিটারটা কমপ্লিট হয়ে যাবে। এবং কেবিলটা যে কেবিলটা কিন্তু ভালো আছে, কেবিলটাকে অয়েলিং করে বা গ্রিজিং করে কাঠটাকে বের করে এটা দিয়ে গ্রিজ করে লাগিয়ে দিলে যে প্রবলেমটা স্পিড মিটারে, এটা কিন্তু ঠিক হয়ে যাবে, স্পিড মিটারটা কাজ করবে। তো এটাই সাধারণত সমস্যা হয়। এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার সুপার কাপ 50। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।